শুভ দাশগুপ্তের জাফর বেলা। বহুদিন পরে কাল তোমাকে দেখলাম, বহুদিন পর। সার্কাস ময়দান কাল উপচে পড়েছিল মানুষের ভিড়ে, বিশ্রেষ্ঠ সুসজ্জিত মঞ্চ, আলো আর পতাকায় সাজানো গোটা শহর। কাল সব পথে শেষ ছিল এই ময়দানে, যেখানে সব আকর্ষণ আর উত্তেজনার কেন্দ্রবিন্দু ছিলে তুমি। বহুদিন পরে কাল তোমাকে দেখলাম, চুলের একপাশে রূপোলি ঝিলিক, চোখে ভারী চশমা, চেহারায় বেশ একটা প্রাপ্ততার ছোঁয়া। ভারী অদ্ভুত লাগছিল যখন তুমি বক্তৃতা দিচ্ছিলে ওজস্বী কণ্ঠে। তোমার বলার দুরন্ত গতি আর মোহ জাগানো মডিউলেশনে গোটা মাঠ আন্দোলিত হচ্ছিল উত্তেজনায় উন্মাদনায়। দেশ, জাতি, ধর্ম সবকিছু নিয়ে তুমি বলছিলে। কি প্রচন্ড সৈক্য জাগালো তোমার বক্তৃতা। ভিড়ের একেপাশে, ভিড়ের একবারে শেষে দাঁড়িয়ে আলো অন্ধকারে দাঁড়িয়ে দেখছিলাম আর শুনছিলাম তোমাকে। ভারতবর্ষ, তার বর্তমান, ভবিষ্যৎ সবকিছু নিয়ে কি দারুণ বিশ্লেষণ, কি অপূর্ব ভাষণ। তোমার হয়তো মনে নেই, উত্তাল এক আগুন ধরা রাজনীতির কালবেলায় পুলিশ আর বিরুদ্ধ দল বলে তাড়া খেয়ে পালাতে পালাতে একদিন এসেছিলে আমাদের এই ছোট্ট শহর পলাশপুরে। আমার নিম্নবিত্ত আদর্শবাদী সব বাবা নিজের জীবনের ঝুঁকি নিয়েও শুধুমাত্র পার্টি নির্দেশ যথাযথ পালন করতে তোমাকে আশ্রয় দিয়েছিলেন আমাদের এই অবিন্যস্ত অভাবী সংসারে। গরিব স্কুল মাস্টারের সেটা ছিল বাড়াবাড়ি রকমের দুঃসাহস। কলকাতার উত্তপ্ত রক্তক্ষয়ী রাজনীতির প্রচন্ড ভয়াবহতা থেকে তুমি এসে আত্মগোপন করেছিলে পলাশপুরে। অপূর্ব স্পর্ধা ভরা দুঃসাহসিক কথাবার্তা আর তোমার সম্পর্কে বাবার কাছে শোনা নানান দুরন্ত কাহিনী, সেদিন কি যে যুবতীর হৃদয়ে বেঁধেছিল আস্তে ভাবলে সত্যি অবাক লাগে। হ্যারিকেন যারা বেশি রাতে চাদর মুড়ি দিয়ে খাটে বসে বসে তুমি যখন আমার চোখে এঁকে দিতে দেশ কাল বদলে দেওয়ার স্বপ্ন, গল্প বলতে চীনের, ইতিহাস বলতে সোভিয়েত, শোনাতে থাকতে ভিয়েতনামের অসাধারণ সংগ্রামের কথা, নিজের অজান্তেই আদর্শরে ভিড়ভিড় করে উঠতাম, বিপ্লব স্পন্দিত মুখে মনে হতো আমি লেনিন। কাল বড় বহিনী, বড় জাদু করি, সময়ের হাত ধরে চলে যায় দিন রাত সকাল সন্ধে, আজ যা প্রাণবন্ত জীবন্ত দুরন্ত কালের তুলোবাদী তার গায়ে জড়িয়ে দেয় বিস্মরণের চাদর। দূরপাল্লার ট্রেন যেমন চলে যায়, অখ্যাত স্টেশনকে দূরে ঠেলে দিয়ে দুর্গা পুজো যেমন চলে যায়, নদীর স্রোত যেমন চলে যায় আপন ছড়ার কখন টানে, একদিন একদিন তুমি চলে গেলে আর আমার জন্য রেখে গেলে এক মন উৎকণ্ঠা, দুচোখ ভরা স্বপ্ন আশা, এই সমস্ত মফস্বল জুড়ে তোমার জন্য নিখাদ ভালোবাসা। আমার কাছে না এই মফস্বলে তুলো পালি ভিড় উজ্জ্বলতা কোলাহল শূন্যতা সব সব যখন আমার কাছে তুমি নয়, তুমি চলে গেলে আর রয়ে গেল তোমার আবার ফিরে এসে আমাকে নিয়ে যাওয়ার স্বাভাবিক পরিস্থিতি। খবরের কাগজ, টিউশন, রেডিও মাঝে মধ্যে তোমাকে আমার কাছে এনে দিলেও তুমি নিজে আর আসনি। হাল বদলেছে দেশের, যে ব্যবস্থা, যে সিস্টেমের বিরুদ্ধে তুমি আমাকে ঘন্টার পর ঘন্টা শুনিয়েছো মর্মস্পর্শী উত্তাল সংলাপ মালা, একদিন তুমি এবং তোমরা সেই ব্যবস্থায় খাপে খাপে ঢুকে পড়েছো নিজেদের ডানা ছেটে বেঁকে চুড়ে তুমরে। তারপর যাই অবস্থার ক্ষীর দুধ ননি আর ব্যবস্থার আলো বাতাস তোমাকে আপাত মস্তক পাল্টে দিল। মান্যবর নেতা, আপনি দেশটাকে বদলাতে না পেরে কি জানি বদলে ফেলেন। আর সেই বদলে যাওয়া আমি সেদিন প্রথম বুঝেছিলাম যেদিন যেদিন বাবা কলকাতা থেকে ফিরে এসে মাকে বললেন আমার সব স্বপ্ন আর চুরমার হয়ে গেল গো। এই বলে এই বলে আমার বৃদ্ধ অসহায় বাবা গম কেঁদে উঠলেন। মান্যবর নেতা, আপনার প্রচন্ড ব্যস্ততার মধ্যেও আপনি নিশ্চয়ই ভুলে যাননি সেদিন গরিব পিতাকে আপনি ঠিক কি ভাষায় কি ব্যবহারে অপমান করে ফিরিয়ে দিয়েছিলেন।
চলে যাই বাবার কাছে মার কাছে, আমার কুণ্ঠাহীন প্রেম বাধাহীন ভক্তি শ্রদ্ধা আমাকে তোমার কাছে সুলভ করে দিয়েছিল। আর সেই সুযোগে হে বিপ্লবী, আমার গর্বে এসেছিল তোমার সন্তান। তুমি বাবাকে কথা দিয়েছিলে রাজনীতির ভীষণ ঘূর্ণিঝড় একটু কিন্তু বলে তুমি ফিরে আসবে, ফিরে এসে বিয়ে করবে আমার। তোমার চরণ বিপদের কালবেলার সঙ্গীটিকে দেবে আপন করে। তুমি কথা রাখনি, কথা না রাখাই যে রাজনীতির সাফল্যের বড় চিহ্ন, সে মন্ত্র তুমি তখনই শিখে ফেলেছ। অনেক চেষ্টা করেও তোমাকে বিয়ে স্বীকার করানো যায়নি তোমার কৃতকর্ম। গরিব স্কুল মাস্টারের দুঃসাহসিক ঋণ তুমি দেখি অপমান দিয়ে শোধ করে গেছো, তুমি তা নিজে জানো না। সমাজ আরো সমাজই আছে, অনেক কিছু বলতে গেলেও না মধ্যবিত্তের মনটা বদলায় নিজে, তাই আমার জন্য ঘরের হাওয়া বাইরের হাওয়া অভিশাপ হয়ে উঠলো আমার ঘরে সংসারে জীবনে। ঘটনার ঘন ঘটায় হার্ট অ্যাটাকে বাবা চোখ বুঝলেন, মা হত বাবশ্রমণী। তুমি তো উন্নতির শ্রীমঞ্জ, ছাত্র নেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে আরো বড় পদ। কলকাতা ছাপিয়ে বাংলায় বেড়েছে তোমার নাম যশ, বেড়েছে দাপিয়ে বেড়ানো তোমার ব্যস্ততা। জানো কাল তোমার ভাষণ শুনছিলাম, হাবলোকে এখনো সেই প্রত্যয়ের উদ্ধত্বের গন্ধ, বারবার তোমার অনুগামীরা তোমার ভাষণ শুনে করছিল অভিনন্দিত। জানো একসময় না আমিও প্রচুর কেঁদেছি, প্রচন্ড ঘৃণায় ক্ষোভে হাউতাশ করেছি, এমনকি তোমার মৃত্যু কামনা করেছি। ভালোবাসার অপমান যখন হয় তার যে কি যন্ত্রণা তা আমি বুঝেছি, বুঝেছি। কিন্তু কিন্তু কাল তোমার বাচ্চায় মিথ্যে গুলো শুনতে শুনতে মনে হলো না, তুমি তো শুধু আমার সাথে প্রতারণা করোনি, তুমি তো শুধু আমাকেই ঠকাওনি, তুমি ঠকিয়ে চলেছ গোটা দেশকে। নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিলাস বেসনার আখের গোছানো তীব্র তারণায় তুমি ছুটে চলেছ। মুখে গরিবের কথা বলছো, লোক দেখিয়ে গরিবের জন্য চোখের জলও ফেলছ, পাড়া মহল্লা মাথায় করে দেশ আর দশের নামে গলা ফাটাচ্ছ, কিন্তু আসলে খুঁজছ নিজের সুখ। তোমার মেয়ে পড়ছে নামে ইংরেজি স্কুলে, তোমার চশমা থেকে জুতো সবই তো মহার্ঘ, অথচ তুমি করবে ভাষণ শুনে মনে হলো ভালোই হয়েছে সে শিশু জন্মায়নি, তার গায়ে তো ছিল তোমার রক্ত। ভারতবর্ষকে আমি আরো একটা মির্জাপুর উপহার দিইনি, শুধু শুধু সেই আনন্দে কাল থেকে মন আমার হঠাৎ ভালো হয়ে গেল। তুমি কোন জায়গা থেকে দাঁড়াইবা তুমি নিজে চিন্তা করতে পারতাম।